আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো এখন আমি আছি গ্রামের বাসায়। ব্যাঙের ডাক শুনতে পাচ্ছেন, আমি তো ফার্স্ট টাইম ব্যাঙের ডাক শুনতেছি এবং অনেক রকমের পোকামাকড়ের সাউন্ড, এবং রাতের বেলা এই সাউন্ডটা বেশি শোনা যায়। আর এটা খুব ভালো লাগে, তাই না? ন্যাচারাল সাউন্ড। তো এখন আসলাম কই মাছ খুঁজতে। সবাই দেখলাম যে কই মাছ খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো ভাবলাম যে আমিও যাই তাদের সাথে। তো আসলাম, আমি জানি না ধরতে পারবো কি না, তারপরও চেষ্টা করতেছি। তো ভয়ও লাগতেছে, অনেক রাত্র অন্ধকার হয়ে গেছে। তো পুকুরের সব কই মাছ উপরে চলে আসছে বৃষ্টির কারণে। কই মাছ কিন্তু অনেক চালাক মাছ, সহজে ধরা যায় না। আর অনেক পিচ্ছিল, ধরলেও হাত থেকে ছুটে যায়। আমি অনেককেই ধরতে দেখছি, তো আমার মনে হয় না আমি ধরতে পারবো। তারপরেও চেষ্টা চালাতে হবে, কারণ সবাই বলে শহরের মেয়েরা সব কিছু পারে না। তো এটা একটা চ্যালেঞ্জ, ধরে দেখাতেই হবে। তো দেখেন আপনারা সবাই, আমি কি মাছ ধরতে পারি কি না। যাক, অন্তত একটা তো ধরতে পারলাম। সবাই অনেক বেশি বেশি করে ধরছে, আমি তো একটা হলেও ধরছি। যাই হোক, তো সবাই মিলে ধরছে, মাশাআল্লাহ অনেকগুলোই মাছ ধরা হয়েছে। অনেকগুলো মাছই কিন্তু ছিল। যখন মানে বৃষ্টিটা থেমে গেছে, তখন সব মাছগুলো আবার কিন্তু পুকুরের ভিতর নেমে গেছে। তো একটা ঝামেলা, তখন আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, যতটুকু করতে পারছি, অনেক বেশি করতে পারছি। আর মাছ তো ধরি না হাত দিয়ে, তাও তো ধরলাম এবার। অনেকগুলো মাছই হয়েছে। আজকের এই কই মাছ ধরার ভিডিও আপনাদের কেমন লাগছে তা কিন্তু জানাবেন অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।